হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা পিঠার রেসিপি শেয়ার করতে চলেছি। এই পিঠার রেসিপি তৈরির জন্য এখানে আমি 2 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার এই 2 কাপ ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। আজকের এই পিঠা তৈরিতে আমার শাশুড়ি আমাকে হেল্প করছে, তো তিনি আমাকে ময়দাটা ভালোভাবে মেখে দিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে, পিঠা তৈরির জন্য একদমই রেডি। তো তোমাদের বলাই হয়নি, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটা একদমই স্পেশাল। যেহেতু জন্মাষ্টমী চলেই আসছে, তো জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই চুষি পিঠার রেসিপিটি আমি তৈরি করতে চলেছি। তো জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই চুষি পিঠার পায়েসটি আমি তৈরি করছি। যারা যারা বাড়িতে জন্মাষ্টমী করো তারা খুব সহজেই এই চুষি পিঠার পায়েস তৈরি করে তোমাদের বাড়ির গোপালকে দিতে পারো। আশা করি তোমাদের বাড়ির গোপাল এই চুষি পিঠার পায়েস খেয়ে খুব খুশি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই চুষি পিঠা আমি কিভাবে তৈরি করছি। অল্প অল্প করে ময়দা নিয়ে সেটাকে হাতের তলায় রেখে আঙুল দিয়ে এইভাবে চুষি পিঠাগুলো তৈরি করে নেব। অন্যদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার শাশুড়ি কিন্তু খুব স্পিডে এই চুষি পিঠা তৈরি করছে। তো পুরনো মানুষ বুঝতেই পারছেন, তারা কিন্তু আমাদের থেকে বেশি ভালো এই পিঠা পায়েস তৈরি করতে পারে। এটাকে অনেকে চুষি পিঠা বলে, অনেকে সেওয়াই পিঠা বলে, বা অনেকে সেওয়াই পায়েসও বলে। তো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত চুষি পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে গরুর দুধ বসিয়ে দেওয়া হয়েছে। এই গরুর দুধটা একটু ফুটে আসলেই এর মধ্যে আমি দিয়ে দেব 2 এলাচ। তারপর এই দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। তো দুধটা ফুটে আসলে এর মধ্যে এবার এই তৈরি করে নেওয়া চুষি পিঠাগুলোকে দিয়ে দেব। তারপর মোটামুটি 5 থেকে 10 মিনিট মতন সময় ধরে এই চুষি পিঠাগুলো দুধের সঙ্গে সেদ্ধ করে নেব। এর মধ্যে অ্যাড করব কিশমিশ। কিশমিশটাকে ধুয়ে নিয়ে এই পিঠার মধ্যে কিশমিশটা অ্যাড করে দেব। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো চিনি। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করব খেজুর। খেজুরটাকে আমি ধুয়ে নিয়ে একদমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ দুধটা একদম গাঢ় হয়ে এসছে, আর চুষি পিঠাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এখন আমাদের এই চুষি পিঠা পায়েস কিন্তু একদমই সার্ভের জন্য রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই চুষি পিঠার পায়েসটা সার্ভ করে নেব। এই চুষি পিঠার পায়েস খেতে কিন্তু খুব টেস্ট। তো আজকের এই চুষি পিঠার পায়েসের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটিকে অন্যদের সঙ্গেও শেয়ার করে দিও। তো আজকের এই চুষি পিঠার পায়েস তৈরির রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।